ছোট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদের আজকে ক্লাসের বিষয় হচ্ছে গণিত এবং ইংরেজি। আমরা প্রথমে গণিত করি, তারপরে আমরা ইংরেজি করব। এখন গণিতে আমরা কথায় লেখা শুরু করেছিলাম। আজকে আমরা 61 থেকে 70 পর্যন্ত আমরা কথায় লেখা শিখব। তাহলে চলো আমরা কথায় লেখা শিখি। প্রথমে আমরা লিখব 61। এ ক মূর্ধন্য স 100 টয় টয় রশ্মি। দেখো টয় টয় রশ্মিটা মানে ট যোগ ট, ট ট যোগ ট কিভাবে লিখে জানো? এই দেখো ট যোগ ট, সেই টটাকে আমরা এইভাবে লিখব, ট এর সাথে একটু এরকম করে দিব, তাহলে ট যোগ ট হয়ে যায়। ঠিক আছে, ট যোগ ট এরকম সংক্ষেপে আমরা যুক্ত, এটা হচ্ছে যুক্ত আর এটা হচ্ছে ভাঙানো, তাহলে আমরা এইভাবে লিখব 61। প্রথমে লেখো 61, তারপর আমরা লিখব 62, বয়াকারে বা মূর্ধন্য স টয় টয় রশ্মি। কিভাবে লিখব? টয়ের সাথে একটা এভাবে একটা দিব, তাহলেই টয় ট হয়ে যাবে। তারপরে লিখব 63, তয়কারে তে মূর্ধন্য স টয় ট রশ্মি 63। তারপরে আমরা লিখব 64, চয় উকারে চৌ মূর্ধন্য স টয় টয় রশ্মি 64। এরপর আমরা লিখব 65। দেখো পয়েই একটা চন্দ্রবিন্দু হবে, অন্তস্থ অ, তারপরে মূর্ধন্য স, তারপরে হবে টয় টয় রশ্মি 65। এরপর আমরা লিখব 66, ছয়কারে ছে মূর্ধন্য স টয় টয় রশ্মি, তারপরে হবে 67, সাত ত মূর্ধন্য স 67, টয় টয় রশ্মি 67। এরপর আমরা লিখব 68, সরেয়া ট 8 স টয় টয় রশ্মি 68। তারপর লিখব 69, উনুতে লিখতে দীর্ঘ হবে, দীর্ঘ দন্তন্য উনু স, এটাও কিন্তু তয় ত, এটার উপরে মাত্রা আছে, এটার উপরে কিন্তু ত ত, এই ত যোগ ত সমান সমান এভাবে লেখে। ঠিক আছে, এটা হচ্ছে তয় ত, তাহলে এটার উপরে কিন্তু মাত্রা দিতে হবে। এটার উপরে যদি তুমি মাত্রা না দাও তাহলে এটা ও হয়ে যাবে, এটার উপরে মাত্রা হবে। তারপর লিখব 70, স তয় ত, এভাবে লিখবা।
বয়শূন্য র 70। তাহলে আসো আমরা আবার একটু পড়ি। 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70। ছোট সোনামণিরা, এখন আমরা গণিতটা শেষ করেছি, এবার আমরা ইংরেজি করব। ইংরেজিতে প্রোনাউন্সিয়েশন আমাদের আরও কিছু বাকি ছিল। আগের ক্লাসে আমরা প্রোনাউন্সিয়েশন করেছি ভাওয়েল সাউন্ড, এবারও আমরা কিছু বাকি আছে সেগুলো শেষ করে ফেলব। তাহলে আসো আমরা ইংরেজিতে প্রোনাউন্সিয়েশন করব। pronunciation vowel sound। ঠিক আছে, প্রোনাউন্সিয়েশন ভাওয়েল সাউন্ড করব। আগের ক্লাসে আমরা কিছু করেছি, এখন আবার আমরা বাকিগুলো শেষ করব। দেখো, এখন যেটা আমি লিখেছি এটার সাউন্ড কেমন হবে? অপ, ও পি, অপ। অপ, তাহলে কি লিখব? হপ, টপ, হপ টপ। এরপর হবে আন, ইউ এন, আন। উচ্চারণ কি হবে? আন। তাহলে কি হবে? সান, রান, সান, ও পি, অপ, হপ টপ, আন, সান, রান। এরপরে লিখব ইউ জি, আগ। তাহলে হবে কি লিখব আমরা? আগ। উচ্চারণ কি হবে? আগ। তাহলে বাঘ, আর হবে হাগ, বাঘ হাগ, ইউজি, আগ, বাঘ হাগ। এরপর লিখবো আমরা ইউ টি, আট। তাহলে কি হবে? কাঠ, নাট, এন ইউ টি, নাট। আবার পড়ি ও পি, অপ, হপ টপ। তারপরে ইউ এন, সান, রান, ইউ জি, আগ, বাগ, হাগ, ইউটি, আট, কাঠ, নাট। তাহলে সোনিরা, ছোট আজকে এই পর্যন্তই। বাকি আমরা নেক্সট ক্লাসে তোমাদের সাথে আবার নেক্সট ক্লাসে দেখা হবে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।